তো ফার্স্ট আমরা এই ট্রানজিস্টারটি ইউজ করব এইখানে ব্রেডবোর্ডে, অ্যান্ড ট্রানজিস্টার যেদিকে কার্ভ আছে ওই কার্ভটা হচ্ছে আমরা লেফট সাইডে রাখবো, আর নিচেরগুলো হচ্ছে 1 থেকে 4 এবং উপরেরগুলো হচ্ছে 5 থেকে 8 এ দেখা যাচ্ছে। এখন এই 103-এর যে থার্মিস্টরটা আছে ওইটাকে আমরা লেখা আছে 103, হ্যাঁ এটাকে আমরা এখন ব্রেডবোর্ডে লাগাবো। এখন হচ্ছে এই যে পিওটি যেটা দেখা যাচ্ছে এটাকে হচ্ছে আমরা এখন এই পিওটি এটাকে হচ্ছে আমরা ব্রেডবোর্ডে লাগাবো। এটার হচ্ছে 3টা কাটা আছে, যেটা 2টা ওইটা উপরে থাকবে এবং একটা কাটা আলাদা আমরা নিচে লাগাবো। যেভাবে আমি লাগাচ্ছি সেভাবে লাগাবো। এখন আমরা 4.7 রেজিস্টারটা লাগাবো। এই যে আমার হাতের রেজিস্টারটা এটার কানেকশনটা হচ্ছে থার্মিস্টরের এক প্রান্তের সাথে আর অন্যটা হচ্ছে গ্রাউন্ডের সাথে। সো দেখাই যাচ্ছে একটা হচ্ছে থার্মিস্টরের এক প্রান্ত, অন্যটা হচ্ছে গ্রাউন্ডে। এখন আমরা লাগাবো হচ্ছে বাজারটা। এই বাজারের যে দিকে প্লাসটা দেওয়া আছে ওইটা হচ্ছে প্লাস, আর অথবা বুঝতে পারবেন যে কাটাটা বড় সেটা হচ্ছে প্লাস, আর যে কাটাটা ছোট সেটা হচ্ছে মাইনাস। তো আমরা প্লাসটা এক সাইডে রাখবো আর মাইনাসটা হচ্ছে অন্য সাইডে রাখবো, অপর সাইডে। এই বাজারের প্লাসের কাটাটা রাখবো উপরের দিকে অ্যান্ড মাইনাসেরটা রাখবো নিচের দিকে। এখন আমার থার্মিস্টরে একটা প্রান্তের সাথে ট্রানজিস্টরে 8 নং এ কানেকশন দিব। এটা হচ্ছে থার্মিস্টরের এক প্রান্তের সাথে আমার ট্রানজিস্টরের 8-এর সাথে কানেকশন। এখন আমরা থার্মিস্টরের ওই সেম প্রান্তের সাথে পিওটি এর উপরে যে লেফটে যেটা আছে ওটার সাথে কানেকশন দিব, লেফট কাটার সাথে। এটা হচ্ছে উপরে লেফট কাটা, হ্যাঁ উপরে লেফট কাটাই একটা দিব, আর অপর প্রান্ত দিব হচ্ছে অপর প্রান্ত যাবে হচ্ছে ট্রানজিস্টর 8-এ। এখন পিওটি এর সাথে গ্রাউন্ডের কানেকশন দিব। তাহলে পিওটির উপরে যে কাটাটা আছে, উপরে দেখেন উপরের রাইট সাইডে যে কাটাটা আছে, হ্যাঁ এইটার সাথে আমরা গ্রাউন্ডের কানেকশন দিব। গ্রাউন্ড হচ্ছে আমরা লেফটে যেখানে রেজিস্টারটা দিয়েছিলাম ওই গ্রাউন্ডে কানেকশন দিয়ে দিব, হ্যাঁ। এখন পিওটি এর সাথে ট্রানজিস্টরের 2 নম্বরের সাথে কানেকশন দিব। এটা হচ্ছে পিওটির নিচেরটা, নিচে যে কাটাটা ওইটার সাথে ট্রানজিস্টরের 2 নম্বর 1 2 এই 2 নম্বরটার কানেকশন দিব। এখন ট্রানজিস্টরের 3 নম্বর যে কাটাটা সেটা যাবে হচ্ছে থার্মিস্টর আর রেজিস্টরের মধ্যবর্তী স্থানে। এটা হচ্ছে এই হচ্ছে থার্মিস্টর আর হচ্ছে রেজিস্টরের মধ্যবর্তী স্থানে একটা দিলাম কানেকশন, এবং অন্য প্রান্ত যাবে হচ্ছে ট্রানজিস্টরের 3 নম্বর প্রান্তে। হচ্ছে ট্রানজিস্টরের 3 নম্বর প্রান্ত এখানে যাবে, হ্যাঁ। এখন ট্রানজিস্টরে যে 4 নম্বর যেটা আছে সেটা যাবে হচ্ছে গ্রাউন্ডে। তো 4 নম্বরটাকে আমরা ট্রানজিস্টরের 4 নম্বরে দিব একটা,
আর অপর প্রান্ত দিব হচ্ছে আমরা গ্রাউন্ড আগে থেকে বানিয়ে রাখছি, গ্রাউন্ডে হ্যাঁ এইখানে দিব। এখন আমরা ট্রানজিস্টর 1 নম্বর থেকে হচ্ছে ব্রাউজারের প্লাসে কানেকশন দিব। তো এই হচ্ছে ব্রাউজারের প্লাস, হ্যাঁ ব্রাউজারের প্লাস একটা দিব। এবং অন্যটা দিব হচ্ছে ট্রানজিস্টরের 1 নম্বরে, এই যে 1 নম্বরে, হ্যাঁ এইখানে দিব। ভালো করে দেখা যাচ্ছে, এখান থেকে দেখেন এই 1 নম্বরে দিছি। এখন হচ্ছে বাজারের সাথে গ্রাউন্ডের সাথে কানেকশন দিব। তো এই হচ্ছে বাজারের মাইনাসের সাথে আমরা গ্রাউন্ডে কানেকশন দেব। আর এই হচ্ছে আমাদের গ্রাউন্ড, এখানে দিব। কানেকশন পুরো কমপ্লিট, জাস্ট ব্যাটারিটা অ্যাড করা বাকি। কানেকশনটা ভালো করে দেখে নিন। এখন ব্যাটারি নেগেটিভ প্রান্ত হচ্ছে যাবে গ্রাউন্ডে এবং পজিটিভ যাবে হচ্ছে থার্মিস্টর এবং ট্রানজিস্টরের মাঝখানে কানেকশনের সাথে। গ্রিন কানেকশনটাকে একদম নিচে নিয়ে গেলাম, এতে কোনো লাইন চেঞ্জ হয় না, জাস্ট আমি নিচে নিয়ে গেলাম। জাস্ট আমি সোর্সের পজিটিভ ভোল্ট অ্যাড করার জন্য 9 ভোল্ট প্লাস এটা অ্যাড করার জন্য, আর নেগেটিভটা আমাদের হবে গ্রাউন্ডে। সো গ্রাউন্ড হচ্ছে হ্যাঁ এইখানে হচ্ছে নেগেটিভটা, এখানে নেগেটিভটা যাবে। নেগেটিভটা হচ্ছে আমাদের গ্রাউন্ডে কানেক্ট করে দিলাম, আর কানেক্ট করার সাথে সাথে এখন এই ব্রাউজারটা শব্দ করা শুরু করে দিয়েছে। এখন আমাকে জাস্ট পিওটিটা একটু অ্যাডজাস্ট করতে হবে যতক্ষণ পর্যন্ত না ব্রাউজারটা অফ হয়। সো আমাদের কানেকশন রেডি, এখন জাস্ট আমরা চাইলে টেস্ট করতে পারি।